আসসালামু আলাইকুম বন্ধুরা। বাজরি কেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলের ভিডিওটি উপকারে আসবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যে কোনো পশু পাখিরই কৃমি একটি মারাত্মক রোগ। তো আমরা যারা বাজরিগার পাখি পালন করি তাদের পাখিরও কৃমির আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওতে মূল আলোচনা হচ্ছে কৃমি আক্রান্ত হলে আপনার করণীয়। তো আমি এই করণীয় সম্পর্কে আলোচনা করব। আশা করি যারা বাজরিগার পাখি কিংবা অন্যান্য পাখি পালন করেন তাদের উপকারে আসবে। তো প্রথমত আপনাকে যেটি করতে হবে, কৃমি নিবারণ করার জন্য হচ্ছে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো তার আগে একটি কাজ করতে হবে আপনাকে। কৃমির ওষুধ খাওয়ানোর আগে হচ্ছে পাখির যাতে লিভার ভালো থাকে, বাজরিগার পাখির, অর্থাৎ কৃমির ওষুধে যাতে বাজরিকার পাখি লিভারে অ্যাটাক না করে সেজন্য আপনাকে লিভার টনিক একটি ওষুধ খাওয়াতে হবে। সেটা যে কোনো ঔষধের দোকানে অর্থাৎ বেটের দোকানে পাওয়া যাবে হচ্ছে লিভাটোন। আমি আবার বলছি লিভাটোন। লিভাটোন নামের ওষুধটি কিনে আনবেন। কিনে এনে হচ্ছে প্রথম 2 দিন সেটা খাওয়াবেন। এটার পরিমাণ সেখানে গায়ে লেখা আছে, আমি এখন বলছি না। সেই গায়ে লেখা দেখে নির্ধারিত পরিমাণে খাওয়াবেন। তো এরপরে করতে হবে কি, আপনার লিভাটোনটা প্রথম 2 দিন নির্দিষ্ট পরিমাণে খাওয়ানো শেষ হলে পরবর্তী 1 দিন আপনি গ্যাপ দিবেন। 1 দিন গ্যাপ দেওয়ার পর হচ্ছে আপনার কৃমির ওষুধটা খাওয়াতে হবে। তো কৃমির ওষুধ হচ্ছে আপনার অ্যাভিনেক্স। অ্যাভিনেক্স ওষুধ আছে এবং এছাড়াও আরও কিছু কৃমির ওষুধ পাওয়া যায়, আপনি সেগুলো খাওয়াতে পারেন। তো আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অ্যাভিনেক্সের একটা ছবি। তো এই ওষুধটা খাওয়াতে পারেন, চাইলে অন্য আরও বেটের সাজেস্ট অনুসারে খাওয়াতে পারেন। তবে খেয়াল রাখবেন, যে কোনো একটা ঔষধ হচ্ছে নির্দিষ্ট পরিমাণে আপনাকে 5 দিন খাওয়াতে হবে। 5 দিন পর্যন্ত আপনি কৃমির ওষুধ খাওয়াবেন। এরপরে দেখা গেছে হচ্ছে আপনার আর প্রয়োজন হয় না, আবার দেখা গেছে 2 মাস বা 3 মাস পরে আপনি যখন আবার কোর্স করাবেন তখন খাওয়াবেন। তো যেই বিষয়টা মাথায় রাখবেন, কৃমির ওষুধের হচ্ছে আপনি যেটা উল্লেখ থাকবে বা বেড যেটা আপনাকে সাজেস্ট করবে আপনি ওই পরিমাণেই খাওয়াবেন, এর বেশি খাওয়ানোর দরকার নেই। আর একটা বিষয় হচ্ছে, কৃমির ওষুধের যে পানিটা আপনি পাখিকে খাইতে দেবেন সেটা হচ্ছে সর্বোচ্চ 3-4 ঘন্টার বেশি আমি মনে করি না রাখা ভালো হবে। কারণ হচ্ছে আপনি যে পানিটা দিচ্ছেন সেটা হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পরে আপনি আবার ফেলে দিবেন। এভাবে আপনি 5 দিন করে হচ্ছে আপনার পাখিকে কৃমির ওষুধটা খাওয়াবেন, তাহলে হচ্ছে আপনার কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরকম করে খাওয়ালে আপনার পাখির আর কৃমির সমস্যাটা থাকবে না। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পাখির কৃমি কোর্স সংক্রান্ত যাবতীয় কথা। তারপর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা পাখি পালন করেন তারা সুষ্ঠু এবং সুন্দর পাখি পালন করুন যাতে পাখি সুস্থ থাকে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন। সকলকে আসসালামু আলাইকুম।